আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজলুল করিম বলছিলাম বাফালো বাংলা টিভি থেকে। আমরা এখন আছি বাফালো হালাল কাবাব অ্যান্ড গ্রিল 2359 মিলাসপোর্ট হাইওয়ে গেটসভিল। এখানে আজকে ওনাদের গ্র্যান্ড ওপেনিং। আপনারা আসতে পারেন। আমরা এখন ভিতরে যাব, দেখব, ওনাদের সাথে কথা বলবো। কিছু তরুণ মিলে ওনারা এই বিজনেসটা শুরু করেছেন। আমাদের সামনে আছেন আমাদের জুয়েল ভাই। করিম ভাই, আসসালামু আলাইকুম। এটা আমাদের ফার্স্ট বাঙালি কমিউনিটি হালাল 100% হালাল বাফেলো কাবাব অ্যান্ড গ্রিল আর রেস্টুরেন্ট আমরা আজকে ফার্স্ট টাইম ওপেন করলাম। আমাদের অল বাঙালি কমিউনিটি সবাই আমাদের পক্ষ থেকে সবাইকে দাওয়াত থাকলো, আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট আমাদের ফুডটা ট্রাই করার জন্য। আর আমাদের মেনুর মধ্যে আছে, মেনুটা একটু স্ক্রিন দেখাতে পারেন, আর আমাকে বলতে হবে না। হ্যাঁ, আমাদের মেনুর মধ্যে হচ্ছে আপনার র্যাপ, বিফ, চিকেন, ল্যাম্ব, শিশ কাবাব, চিকেন কাবাব অ্যান্ড রাইস বলের মধ্যে বিফ, চিকেন, ল্যাম্ব, শিশ কাবাব, চিকেন কাবাব, শিশ কাবাব, মিক্স কাবাব অ্যান্ড তান্দুরি চিকেন। অ্যান্ড আমাদের স্পেশাল একটা আইটেম আছে অল বাঙালিদের জন্য, সেটা হচ্ছে আপনাদের চিকেন বিরিয়ানি। আর স্পেশালি আমাদের থাকবে অল টাইম আপনার লাইক ফ্রাইজ, চিকেন উইংস, সমোসা, অনিয়ন রিংস অ্যান্ড লাইক কফি, টি, এভরিথিং। আমাদের ওপেনিং আওয়ার হচ্ছে আপনার সকাল 11টা থেকে রাতের 10টা। কেটারিং আমাদের প্ল্যানিং আছে, আর যেহেতু আজকে আমাদের ফার্স্ট ডে, এই মুহূর্তে আমরা এখনো পর্যন্ত বলতে পারছি এখনো বলতে পারছি। এখানে দেওয়ার রিজন হচ্ছে আমাদের মেন টার্গেট ছিল স্টুডেন্ট, যেহেতু নর্থ ক্যাম্পাস আমাদের এখান থেকে খুব নিয়ার বাই, তো সো আমাদের প্ল্যানিং ছিল যে আমরা স্টুডেন্টদের টার্গেট করব, বিকজ অফ এই সাইডে কোনো হালাল রেস্টুরেন্ট নাই। তো আমরা এদিকে প্রচুর বাঙালি কমিউনিটি আছে, প্লাস স্টুডেন্টদেরকে ফ্যাসিলিটি দেওয়ার জন্য আমরা হালাল রেস্টুরেন্টটা ওপেনিং করছি। আপনার কি মেনু কি এই যা আছে মেনুতে এগুলাই রাখবেন, না আপনাদের প্ল্যান আছে? না, আমাদের প্ল্যানিং আছে, আমরা চেঞ্জ করব। আমাদের এখনো অনেক রিনোভেশনের কাজ বাকি, আমাদের অনেক ফুড আমরা সার্ভে করব, কোনটা কাস্টমাররা চাচ্ছে আমরা ওই হিসাবে এগুলোকে ডেলি অ্যাড করার চেষ্টা করব। সো আপনারা এটা কি পার্টনার, না আপনি একাই ওনার? না, আমার আর দুজন পার্টনার আছে। সজীব ভাই, হাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, আপনাকে শুভকামনা, আপনাদেরকে শুভেচ্ছা থ্যাংক ইউ। ওপেন করার জন্য। এটা যদি কিছু বলতে চান। বলতে চাই আমাদের এটা হলো অথেন্টিক হালাল। যেমন রেস্টুরেন্ট করে হালাল আছে, আমাদের রেস্টুরেন্ট করে আমাদের যেখান থেকে আমরা মিটগুলো আনি সেটা হলো একদম প্রপার স্লটার করে আনা হয়। আমাদের এক বিবিএস সিকামের উপরে যে দোকানটা আছে, উনি নিজে মিটগুলো প্রসেসিং করে, যে কারণে আমাদের হালাল মিটটা আমরা প্রায়োরিটি দিচ্ছি হালালের উপরে। তো সবাইকে বলবো যারা বাঙালি ভাইরা আছেন এখানে আসার জন্য, খাওয়ার জন্য, দেখার জন্য। আশা করি ভালো লাগবে সবাই। আপনাদের অ্যাড্রেসটা যদি। আমাদের অ্যাড্রেস হলো 2359 মিলার স্পোর্ট হাইওয়ে, গেটসভিল প্লাজা। আচ্ছা, সো কবির ভাই কিছু বলবেন? আসসালামু আলাইকুম, সবাই আসবেন, ট্রাই করে দেখবেন কেমন লাগে। বাফেলোতে আমাদের হালাল ফুড, বাঙালি হালাল ফুড। সো আমরা আশা করি সবাই আসবেন, আর সবাই দোয়া করবেন বেশি বেশি করে, ইনশাআল্লাহ। আপনারা কি দোকানে কি আপনারা তিনজনই আছেন, না আরো কেউ থাকবে? না, সবসময় আমরা তিনজনই কাজ করবো এখন। আপনারা তো সাত হ্যাঁ, 7 দিনে এখন অন থাকবে, সবাই আসবে। কারণ সবাই তো উইকেন্ডে সবাই আসে, অনেকে থাকে ফ্রি থাকে স্যাটারডে সানডে। সো আমরা এই ভিডিও অনটাকে এখন খোলা রাখবো। ঠিক আছে, থ্যাংক ইউ। ধন্যবাদ, শুভকামনা। আমরা এখন কিছু কাস্টমারের রিভিউ নিতে যাচ্ছি। আমাদের এখানে আমাদের ডাক্তার ফাহিম তাজওয়ার এখন, এবং আমাদের মিজান ভাই আছেন। সো ভাই, আপনি কি খাওয়া শেষ অলরেডি? অলমোস্ট শেষ। আচ্ছা, কিছু যদি বলেন খাওয়া সম্বন্ধে। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত খুশি যে আজকে বাফেলোর হালাল কাবাব গ্রিলটি ওপেনিং হওয়ার জন্য। আমাদের বাফেলোতে 2 বছর আগে মনে আছে কিনা জানি না, আপনাদের মাত্র 2 বা 3টের মতো রেস্টুরেন্ট ছিল। এখন দেখা যায় মাশাআল্লাহ
অনেক নতুন রেস্টুরেন্ট খুলতেছে এবং অত্যন্ত হ্যাপি যে আসলে ভালো ভালো কিছু রেস্টুরেন্ট খুলতেছে এবং আশা করি যে এই হালাল কাবাব এবং গ্রিল আমাদেরকে ভালো সার্ভিস দিবে। আমি ট্রাই করতেছি র্যাপ উইথ শিশ কাবাব, খুবই টেস্টি এবং ফিউচারে কিছু অন্য কিছু ট্রাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাফুলোবাসী। প্রথমে ধন্যবাদ জানাই বাফুলো হালাল কাবাব অ্যান্ড গ্রিলে সংশ্লিষ্ট সবাইকে। যদি একটু আগে আমার খাবার আমি শেষ করছি, বাট খাবার খুবই টেস্টি। সো এখানকার সাথে যারা জড়িত, যারা উদ্যোক্তা, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আর এই রেস্টুরেন্টের সমৃদ্ধি কামনা করছে। সবাইকে আবারও ধন্যবাদ। থ্যাংক ইউ। ধন্যবাদ মিজান ভাই আর ধন্যবাদ ফাইম ভাইকে। আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এখানে লিসা আছেন। ইফ ইউ হ্যাভ টাইম। ওকে, আসসালামু আলাইকুম। No, it's okay. It's okay. One moment. Hi. আসসালামু আলাইকুম। Walaikum salam. Okay, so if you want to say something about the food, what are you eating and how would you like it? I am eating the chicken kebab, and it is absolutely awesome. It is perfectly marinated, perfectly seasoned, and this is one of the most delicious things that I have had in a really long time. I'm really Great. liking it. You want to say something in Bengali? শুভ সন্ধ্যা সবাই, কেমন আছো? আশা করি আপনারা ভালো আছেন। You guys are great. আপনাদের দারুণ। আমি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। খাওয়া কেমন লাগছে? খাওয়া খাবার অনেক অনেক মজা, আমি অনেক পছন্দ করি। আচ্ছা আচ্ছা, ঝাল ঝাল পছন্দ করেন? ঝাল স্পাইসি? Oh, spice perfect. Chal. I don't know how to say perfect. Awesome. Chomotkar. ধন্যবাদ ধন্যবাদ লিসা। Apnake shagatam. ওকে, আমরা দেখতে পাচ্ছি ওনাদের এখানে অনেক মজার মজার ডিজার্টও আছে, কেক আছে, মিষ্টি আছে। আপনাদের ডিজার্টের ভিতরে কি কি আছে? আর আপনি এই মুহূর্তে আমাদের আছে গোলাপ জামুন আর হচ্ছে চিজ কেক। আমরা সামনে আরও অ্যাড করবো লাইক জিলাপি সামথিং, স্পেশালি বাঙালিদেরকে টার্গেট করে কিছু ডেজার্ট আইটেম আমরা অ্যাড করবো। লাইক এখনও আসলে প্ল্যান করি নাই, নেক্সট ডিপেন্ড করতেছে মানে আমাদের ইয়ের উপরে, লাইক ডিমান্ডের উপরে। কাস্টমার ডিমান্ড থাকলে আমরা অবশ্যই আমাদের মেনুগুলো চেঞ্জ করবো আস্তে আস্তে। আর এমনি ড্রিঙ্কস কি কি আছে? লাইক লাচ্ছি? ড্রিঙ্কস আছে আপনার ম্যাঙ্গো স্মুদি, স্ট্রবেরি স্মুদি, ওরিও মিল্কশেক অ্যান্ড অল কাইন্ডস অফ সোডা। আপনাদের পার্কিং এর ব্যবস্থা কেমন আছে? আমাদের ফ্রন্ট সাইডে বিশাল পার্কিং আছে, ব্যাক সাইডে আমাদের বিশাল পার্কিং আছে, বোথ সাইড। থ্যাংক ইউ। ধন্যবাদ। আশা করি আপনারা সবাই আসবেন এখানে 2359 মিলা স্পোর্টস হাইওয়ে গেজবিলে। ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখা হবে আবার। ফজলুল করিম, বাফলো বাংলা।